আজকে আমি দেখাবো আপনাদের যে আমাদের বাজার থেকে কি কি সবজি এলো, যেগুলো কিন্তু আমাদের গ্রামেই তৈরি হয়। সবাই যারা চাষি তারা চাষ করে, এবং আমাদের যে বাজার আছে, বাজার বলতে সপ্তাহে দুদিন করে বাজার বসে, সেই বাজারে কিন্তু এই টাটকা টাটকা সবজিগুলো বিক্রি হয়, যেটা এনে আমরা খাই। এটাই হচ্ছে আমাদের গ্রামের সবজির বৈশিষ্ট্য, যে আমরা গ্রামেই তৈরি, আবার সেই সবজি আমরা গ্রামের মানুষরাই পেয়ে থাকি। এখানে দেখুন, প্রথমেই আমি বের করলাম ধনে পাতা একদম টাটকা। আর এটা কিন্তু আমাদের এখানে ঘরোয়া যারা সবজি চাষ করেন তাদেরই থেকে নেওয়া। দেখুন, টাটকা টাটকা ধনে পাতা। চলুন এরপর কি বের হয় দেখি। এরপর যেটা বের করব তা হলো গাজর। গাজর গাজর কিন্তু আমাদের কাঁচাও খাওয়া হয়, আর বিভিন্ন তরকারিতে দেওয়া হয়। এই দেখুন, গাজর একদম টাটকা, ভিজে আছে সবজি, টাটকা টাটকা গাজর। এরপর কি বেরোয় দেখি, চলুন। এরপর হচ্ছে ঢ্যাঁড়স। এরপর বেরোলো ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স কিন্তু এই সময় বেশ ভাল লাগে, আর একদম নরম নরম ঢ্যাঁড়স। কারণ এগুলো যারা বিক্রি করতে নিয়ে আসে তারা কিন্তু আগের দিন বিকেলেই তুলে পরের দিন বাজারে বিক্রি করে। বা কখনো কখনো লেবু কিন্তু এখন আকাশ ছোঁয়া দাম, তাই লেবুর কথা বলা খুবই মানে কি বলবো, কষ্টের, দুঃখের। তাও কিন্তু লেবু তো লাগবেই। লেবু দিয়ে যেহেতু সকালবেলা উষ্ণ গরম জল খাওয়া হয়। এরপর কি বেরোলো, এরপর বেরোলো উচ্ছে। উচ্ছে তো রোজই খাওয়া হয়, ভাজা, ঝাল, শুক্তো এসবের জন্য উচ্ছে তো লাগেই। এরপর বেরোলো আলু। আলু ছাড়া তো আমাদের চলবে না এক মুহূর্ত, আলু তো লাগবেই। আলু। এরপর এরপর বেরোবে এঁচোড়। গরমকাল পড়ে গেছে মানে এঁচোড়ের তো প্রয়োজন, খেতে হবে, সিজনাল সবজি। এরপর পেঁয়াজ তো আছেই প্রত্যেকটা তরকারিতে। পেঁয়াজ তো সর্বক্ষণ আমাদের পেঁয়াজ লাগে। আর একটাও ব্যাগ রয়েছে, এটাতে রয়েছে, দেখতে পাচ্ছি, পুঁই শাক। আর কি আছে দেখি, ডাঁটা। এগুলো কিন্তু আমাদের গ্রামের প্রত্যেকের বাড়িতে ডাঁটার গাছ আছে। সজনে ডাঁটা একটু একটু আগে তো ছিল আরও সরু, এখন একটু মোটা হচ্ছে। এটা দেখুন। এরপর বেরিয়েছে পুঁই শাক এরকম আটি করেই বিক্রি করে, আর গোড়াটা কেটে বাদ দিয়ে দিয়েছে। পুঁই শাক তো আছেই, গ্রীষ্মকাল মানেই পুঁই শাক, ডাঁটা, এঁচোড়, তারপর হচ্ছে আপনার পটল, এইসব তো সবজি। পুঁই শাক তো আছেই, সবে নরম নরম পুঁই শাক হচ্ছে। আর আছে কাঁচকলা। এরপর পটল, দুটো নয় আরও আছে ব্যাগের মধ্যে। বাজার এলে সত্যি মাথা খারাপ, এগুলোকে আবার সব আলাদা লাগে। বিনস, বাজার এলে মাথা খারাপ, এগুলোকে সব আবার আলাদা আলাদা করে সমস্ত ফ্রিজের মধ্যে রাখতে হবে। কারণ এত সবজি নিয়ে আসে, যেটা রাখা সত্যি আমার কাছে খুবই টাফ হয়ে যায়। এই দেখুন, পটল বেরোচ্ছে ব্যাগ থেকে। এই হচ্ছে, সব ঢেলে দিলাম কি কি ছিল। এই হচ্ছে বাজার। এই হলে বাজার বার, সপ্তাহে দুদিন। এইভাবে সবজিগুলোকে সমস্ত গুছিয়ে আলাদা আলাদা করে আবার ফ্রিজের মধ্যে রাখতে হবে, এবং কোনটা কোন দিন রান্না হবে সেই প্ল্যান করে রান্না করতে হবে। তাহলে আজকে আপনাদের সঙ্গে সবজির বাজার সব শেয়ার করলাম, এবং এবার চলুন আমি সমস্তগুলো গুছিয়ে একে একে
ফ্রিজের মধ্যে আমাকে ভরতে হবে। এই হলো আমার কাজ। কারণ সবজিগুলো যদি না ফ্রিজের মধ্যে রাখি তাহলে কিন্তু এত সবজি একসঙ্গে নিয়ে আসা হয়, সব নষ্ট হয়ে যাবে। কখনো কখনো নষ্টও হয়, কারণ এত মেনটেন করা সত্যি খুব টাফের। চলুন তাহলে এই পর্যন্ত। নমস্কার।